Hello guys, Assalamu alaikum. দিস ইজ সীমান্ত And this is Ariful. আর গাইস আজ চলে এসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আর তার থেকেও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে আজকের পানিশমেন্টটা। সো চ্যালেঞ্জটা এবং পানিশমেন্টটা দেখার জন্যই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। সো গাইস, আজকে আমাদের চ্যালেঞ্জটি হলো হালিম চ্যালেঞ্জ। আমাদের মধ্যে যে হালিমগুলো আগে শেষ করতে পারবে সেই বিজয়ী হবে। লেটস স্টার্ট দ্য চ্যালেঞ্জ। Bismillahirrahmanirrahim. গাইস আমার গরম গাইস। রাস্তা খাবাই আর গরম ভাই কেন খাস? অনেক গরম গাইস, অনেক। আমি গরম খেতে পারি গাইস। গাইস 5 মিনিট অনেক অনেক কঠিন, তাই আমার খাওয়া লাগবে এটা। দেখা যাক কে খেতে পারে। গাইজ আমি দিচ্ছি। তো গাইজ আপনারা আমাদের চ্যালেঞ্জটা দেখলেন, আর চ্যালেঞ্জের মধ্যে যেহেতু আমি আগে খেয়ে ফেলেছি তাই আমি জিতে গেছি, আর আরিফুল হেরে গেছে। আর সেই অনুযায়ী আমাদের ভিডিওর প্রথমেই বলা হয়েছে যে হারবে তাকে পানিশমেন্ট দেওয়া হবে, আর পানিশমেন্ট হিসেবে তাকে লেবুটা খেতে হবে। এখন আরিফুল লেবুটা খাবে। খাইতে অবশ্যই রুলস ইজ খাইতে পুরোটা ভালো করে গাইস লেবুরা টুকা জানি তারপর পুরোটা ভালো লাগবে। গাইজ ও অ্যাক্টিং করতেছে গাইজ, অ্যাক্টিং মনে হয় তো? অ্যাক্টিং এটা অ্যাক্টিং? অবশ্যই। এটা অ্যাক্টিং না, চোখে টোকে সব জায়গায় যেতে হবে। ভালো হয়েছে, ঠিক করে খাও। ভালো করে দাদা একটু খাইছি তো। আরো খাও। কেমন লাগলো? এটা টুকা আর তিতা। তো গাইস লেবুকে আমার অবস্থা অনেক খারাপ, তাই ভিডিওটা আমরা আর বড় করতে চাচ্ছি না। সো গাইজ আমরা আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আর গাইজ আপনারা ভিডিওতে চ্যালেঞ্জ এবং পানিশমেন্ট দেখলেন, যদি আপনাদের সেগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আর গাইজ আমরা যেহেতু নতুন তাই আমাদের ভুল হতেই পারে, আর গাইজ আপনারা অবশ্যই সেটা আমাদের কী ভুল হয় সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর গাইজ আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।